हेलो एवरीवन, वेलकम टू नीलाखी इंजीनियरिंग ट्यूटोरियल। आगे दिन क्लासे ट्राइगोनोमेट्रिक रेशियोर टर्मगुलो कीभावे मने रखते हैं, कीभावे सहजे मने रखते पारी सेटा निये आलोचना करेछिलाम। आज के आमरा सेगुलोके कीभावे इम्प्लीमेंट करते पारी, कीभावे आमरा विभिन्न फर्मूला तैरी करते पारी सेगुलोओ शिखब। तो पुरो इनफरमेशन पेते अवश्य भिडियोटाके शेष पर्यन्त देखबे, एवं आजकेर क्लासटी जदि तोमादेर एकटुओ भालो लेगे थाके अवश्य लाइक और सबसक्राइब कर, कारण तुम्हारे सामान्य ही सपोर्ट परवर्ती क्लस भिडियो तैरिर विशेष भाव अनुप्राणित कर। तो शुरू कर आजकल क्लस। आगे दिन हमें साइन थीटा, कॉस थीटा, टैन थीटा, कोसेक थीटा, सेक थीटा और कॉट थीटा क्यों आसे से आलोचना करेछिलाम। तो आजकल क्लैसे हमें सेगुलो थेके क्यों फर्मूला तैरी जाए सेगुलो निये आलोचना करब। तो फार्स्ट हमें साइन थीटा पेयेछिलाम कि श्याम बाबू लम्बा अति, अर्थात साइन थीटा हे लम्ब बाय अतिभुज। तो एटा जदि एक समकोणी त्रिभुज छिलो, तो एटार जदि एक थीटा एक्यूट एंगल है, तो लम्बटा के आमरा परपेंडिकुलार बोलते पारी, अतिभुजटा के आमरा हाइपोथेनास बोलते पारी, एवं भूमिटा के आमरा बेस बोलते पारी। तो लम्बटाके आमरा लिखलाम परपेंडिकुलार, और अतिभुजटाके आमरा लिखलाम हाइपोथेनास। और जदि कस थीटा, आमरा कस थीटा इज इक्वल टू कि जेनेछिलाम, कस थीटा हच्छे काशीबाबू, जार किना भूरि अति, अर्थात अतिरिक्त भूरि सम्पन्न एकजन मानुष, अर्थात भूमि बाय हच्छे अतिभुज। अर्थात भूमिटा के आमरा बेस हिसाब से धरेछि, और अतिभुजटा हच्छे हाइपोथेनास एच हिसाब से धरेछि। तो एबार साइनटाके जदि आमरा स्क्वायर करी, अर्थात लम्ब स्क्वायर बाय अतिभुजर स्क्वायर करी, अर्थात पी स्क्वायर बाय एच एर स्क्वायर। एक ही भावे कसटाकेओ जदि आमरा स्क्वायर करी, ताहले आमरा पाई भूमि स्क्वायर बाय अतिभुजर स्क्वायर, अर्थात बेसर स्क्वायर बाय हाइपोथेनासर स्क्वायर। एखन आमरा ए साइन थीटार स्क्वायर प्लस कस थीटार स्क्वायर, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাই, না পারপেন্ডিকুলারের স্কোয়ার বাই হাইপোথেনাসের স্কোয়ার প্লাস বেসের স্কোয়ার বাই হাইপোথেনাসের স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা একটা হাইপোথেনাসের স্কোয়ার পাই, পড়ে থাকছে পারপেন্ডিকুলারের স্কোয়ার আর বেসের স্কোয়ার। তো আমরা সমকোণী ত্রিভুজের থেকে পিথাগোরাসের উপপাদ্যটা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইজ ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার হয়, অর্থাৎ অতিভুজের স্কোয়ার ইজ ইকুয়াল টু কি হয়, না লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, না পারপেন্ডিকুলারের স্কোয়ার বা লম্ব স্কোয়ার প্লাস বেসের স্কোয়ার বা ভূমির স্কোয়ার ইজ ইকুয়াল টু কি, না অতিভুজের স্কোয়ার। তো এখানে হাইপোথেনাসিস এইচ স্কোয়ার আর এইচ স্কোয়ার যদি কেটে যায় তাহলে থাকে ওয়ান, তাহলে আমরা পাই ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, না সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটার ভ্যালু হয় ওয়ান। বোঝা গেল? তো এটা একটু মনে রাখতে হবে, তার থেকেও বেশি করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস যদি যত বেশি করবে তত ভালোভাবে মনে রাখতে পারবে। তো আমরা কি পেলাম, না সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান। এই সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান। এখান থেকে আমরা আরও দুখানা ভ্যালু বের করতে পারি, একটা কি বের করতে পারি, না সাইন থিটার ভ্যালু বের করতে পারি। কীভাবে বের করতে পারি, না যেহেতু সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান, তাহলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটা, অর্থাৎ কস স্কোয়ার থিটাটা এপাশে প্লাস ছিল, এপাশে গিয়ে মাইনাস হয়ে গেল। এখান থেকে আমরা সাইন থিটার ভ্যালু বের করতে পারি कि साइन थीटा इज इक्वल टू रूट ओवर ऑफ वन माइनस कॉस स्क्वायर थीटा। एक ही भावे इन द सेम ओए आमरा एखान थेके कॉस थीटार भैल्यूटा के बेर करते पारी, कि होबे पारी, ना कॉस स्क्वायर थीटा इज इक्वल टू कि, ना वन माइनस साइन स्क्वायर थीटा। तो एखान थेके आमरा कॉस थीटार भैल्यू कि पाबो, ना रूट ओवर ऑफ वन माइनस साइन स्क्वायर थीटा। तो एटा होच्छे आमादेर वाइटल फर्मूला, এখান থেকে আমরা ডিরাইভ করে সাইন থিটার ভ্যালু বের করতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটা, আর
cos थीटार भैलू बेर करते वन माइनस साइन स्क्वायर थीटा। नेक्स्ट हमें आरो दुटो वाइटल फर्मूला जानब, एक होच्छे कोसेक स्क्वायर थीटा माइनस कट स्क्वायर थीटा इज इक्वल टू वन, और एक होच्छे सेक स्क्वायर थीटा माइनस टैन स्क्वायर थीटा इज इक्वल टू वन। आमरा जे रकम साइन स्क्वायर थीटा प्लस कस स्क्वायर थीटा एटाके एटार मान वन बेर करते पारलाम, तो एक ही भावे आमरा ए कोसेक स्क्वायर थीटा माइनस कट स्क्वायर थीटार मानो आमरा वन बेर करते पारी। तो एटा थाकबे तोमादेर एच डब्ल्यू, अर्थात तोमरा प्रमाण करबे जे कोसेक स्क्वायर थीटा और कट स्क्वायर थीटार जदि आमरा वियोग करी ताहले सेटार भैल्यू वन बेराय किना। तो आमी এই সেক স্কোয়ার থিটা মাইনাস ট্যান স্কোয়ার থিটা এটা করলে যে ওয়ান বেরায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের এটা এইচ ডাব্লিউ থাকবে। কি তোমরা নিজেরা চেষ্টা করবে কি কোসেক স্কোয়ার থিটা মাইনাস কট স্কোয়ার থিটা করলে আমাদের ওয়ান বেরায় কিনা। তো এখানে কী আছে না সেক স্কোয়ার থিটা, তো আমরা কী জানি কস থিটা ইজ ইকুয়াল টু কী হয়, কস থিটা হচ্ছে কাশিবাবু, কাশিবাবুর ভুড়ি অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা কী হবে, এখান থেকে আমরা সেক থিটা লিখতে পারি ওয়ান বাই কস থিটা, তো সেক থিটার ভ্যালু কী হবে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ উল্টে যাবে কস থিটার উল্টো, অতিভুজ বাই হচ্ছে ভূমি। আর তাহলে আমরা এটার যদি স্কোয়ার করি, অর্থাৎ অতিভুজের স্কোয়ার বাই ভূমির স্কোয়ার, আর ট্যান থিটা মানে আমরা কী জানি ট্যান থিটার আসছে, অর্থাৎ দড়ি টানারানি খেলার কথা মনে রাখবো, অর্থাৎ দড়ি টানাটানির লড়াই হয় ভূমিতে, লড়াই হচ্ছে লম্ব, কোথায় লড়াই হয় না ভূমিতে হয়, অর্থাৎ লম্ব বাই ভূমি, অর্থাৎ ট্যান থিটা ইজ ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে ট্যানের যদি স্কোয়ার করি তাহলে আমরা লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার পাই। এখন আমরা যদি এই সেক স্কোয়ার থিটা থেকে ট্যান স্কোয়ার থিটাকে বিয়োগ করি তাহলে আমরা কী পাই না সেক স্কোয়ার থিটার ভ্যালু আমরা কী পেলাম না অতিভুজের স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজের স্কোয়ার বাই হচ্ছে ভূমির স্কোয়ার, আর ট্যান স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু আমরা কী পেলাম লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার। তো এই দুটোর যদি লসাগু করি তাহলে আমাদের নিচে পড়ে থাকে ভূমি স্কোয়ার, আর উপরে পড়ে থাকে অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য কী জানি, সমকোণী ত্রিভুজের এটা যদি পারপেন্ডিকুলার হয়, এটা যদি বেস হয়, আর এটা যদি হাইপোথেনাস হয়, তাহলে হাইপোথেনাসের স্কোয়ার ইজ ইকুয়াল টু পারপেন্ডিকুলারের স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ বেসের স্কোয়ার। তো আমরা এখন যদি এই হাইপোথেনাসের স্কোয়ার থেকে আমরা যদি এই পারপেন্ডিকুলারের স্কোয়ারটাকে বিয়োগ করি তাহলে আমরা বেসের স্কোয়ারটা পড়ে থাকে, অর্থাৎ ভূমি স্কোয়ারটা, অর্থাৎ এইচের স্কোয়ার মাইনাস পি স্কোয়ার যদি আমরা করি তাহলে আমাদের এই পাশে কী পড়ে থাকে না বি স্কোয়ার পড়ে থাকে, অর্থাৎ বেসের স্কোয়ার পড়ে থাকে। তো আমরা এখানে কী পেয়েছি দেখো, অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, অর্থাৎ হাইপোথেনাসের স্কোয়ার মাইনাস পারপেন্ডিকুলারের স্কোয়ার, এটা ইজ ইকুয়াল টু কী হয় না বেসের স্কোয়ার। তো আমরা এখান থেকে কী পাবো, ওপরে পাবো হচ্ছে ভূমি স্কোয়ার, আর নিচেও থাকছে ভূমি স্কোয়ার। তো এখানে ভূমি স্কোয়ার আর ভূমি স্কোয়ার কেটে যাচ্ছে, কেটে গিয়ে পড়ে থাকছে হচ্ছে ওয়ান। তাহলে আমরা কী পেলাম না এই সেক স্কোয়ার থিটা মাইনাস ট্যান স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু কী হয় ওয়ান। তো আমরা কী প্রমাণ করতে পারলাম না সেক স্কোয়ার থিটা মাইনাস ট্যান স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান, এটা আমরা প্রমাণ করলাম। ঠিক একইভাবে তোমাদের এইচ ডাব্লিউ কাজটা কী থাকবে না কোসেক স্কোয়ার থিটা মাইনাস কট স্কোয়ার থিটা ইজ ইকুয়াল টু ওয়ান হয়, সেটা তোমাদের বাড়িতে প্রমাণ করতে হবে, এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, অবশ্যই চেষ্টা করবে। যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তো আমি নেক্সট ক্লাসে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আগেরটার মতন করেই আমরা এখান থেকে সেক থিটার একটা ভ্যালু বের করতে পারি, কী বের করতে পারি না ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটা টোটালটা রুট ওভারের মধ্যে। একইভাবে আমরা এখান থেকে শুধুমাত্র ট্যান থিটার ভ্যালুও বের করতে পারি, কীভাবে বের করতে পারি না ট্যান থিটা ইজ ইকুয়াল টু সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ান এই টোটালটার রুট ওভার। তো একইভাবে আমরা ওই ফর্মুলা থেকে কোসেক থিটা
আর কট থিটার ইন্ডিভিজুয়াল ভ্যালুও বের করে নিতে পারবো, সেটা তোমরা বাড়িতে করবে। তো আগের দিনের ক্লাসে একটা HW করতে দেওয়া ছিল, তো কেউ কেউ চেষ্টা করেছে করার, তো আমি একবার সেটা করে দিচ্ছি। কি দেওয়া ছিল? ABC একটা সমকোণী ত্রিভুজ, তো ABটা দেওয়া ছিল অতিভুজ যেটার ডিস্টেন্স ছিল 10 সেন্টিমিটার, আর দেওয়া ছিল BCটা হচ্ছে ভূমি অর্থাৎ বেস যার ডিস্টেন্স দেওয়া ছিল 8 সেন্টিমিটার, আর AC ছিল লম্ব যেটার ডিস্টেন্স দেওয়া ছিল 6 সেন্টিমিটার। তো আমরা এটাকে হাইপোথেনাস ধরছি, এই অতিভুজটাকে, আর লম্বটাকে আমরা পারপেন্ডিকুলার ধরছি, আর ভূমিটাকে আমরা বেস ধরছি। এটা হচ্ছে একটা থিটা বা সূক্ষ্মকোণ। তো এখান থেকে আমরা সাইন থিটার ভ্যালু কী পাবো? সাইন থিটা হচ্ছে শ্যাম বাবু অর্থাৎ লম্ব বাই অতিভুজ অর্থাৎ পারপেন্ডিকুলার বাই হাইপোথেনাস। তো পারপেন্ডিকুলারের ভ্যালু দেওয়া ছিল 6 আর হাইপোথেনাসের ভ্যালু দেওয়া ছিল 10, তো দুটোই 2 দিয়ে কাটা যায় 3, আর এটা হচ্ছে 5 অর্থাৎ 3/5। তো কস থিটার ভ্যালু আমরা পেয়ে যাব, কস থিটা কি না ভূমি বাই অতিভুজ অর্থাৎ বেস বাই হাইপোথেনাস অর্থাৎ 8/10। তো এখান থেকে আমরা কি পাবো না 4/5। তো আমরা যেহেতু সাইন থিটার ভ্যালু পেলাম 3/5, তো আমরা কোসেক থিটার কী ভ্যালু পাবো? এটার উল্টো অর্থাৎ 5/3 ভ্যালু পাবো। আর কস থিটার ভ্যালু কত পেলাম না 4/5, তাহলে সেক থিটার ভ্যালু কী পাবো? 5/4। এবার আমাদের বাকি রইল হচ্ছে ট্যান থিটা। তো আমরা ট্যান থিটার ভ্যালু কী জানি? ট্যান থিটা ইজ ইকুয়াল টু লম্ব বাই ভূমি অর্থাৎ পারপেন্ডিকুলার বাই বেস। তো পারপেন্ডিকুলার দেওয়া আছে 6 সেন্টিমিটার আর বেস দেওয়া আছে 8 সেন্টিমিটার। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি আমরা পাবো হচ্ছে 3/4। তো ট্যান থিটা যেহেতু 3/4 পেলাম, তাহলে আমরা কট থিটা কত পাবো? এটার ঠিক রিভার্স অর্থাৎ 4/3 পাবো কট থিটার ভ্যালু। তো আগের দিন যেই HWগুলো দিয়েছিলাম সেগুলো আমি সলভ করে দিলাম, তো আজকে তোমাদের নতুন একটা HW দিচ্ছি, সেটা অবশ্যই তোমরা বাড়িতে চেষ্টা করবে এবং কমেন্ট সেকশানে কত অ্যান্সার হচ্ছে সেটা লিখে জানাবে। এখানে দেওয়া আছে ইফ সাইন থিটা ইজ ইকুয়াল টু P/Q অর্থাৎ সাইন থিটার ভ্যালু দেওয়া আছে P/Q, এখান থেকে তোমাদের বের করতে হবে, দেন ফাইন্ড আউট দ্য ভ্যালু অফ ট্যান থিটা কট থিটা অ্যান্ড সেক থিটা। তো এই সাইন থিটার ভ্যালুটা থেকে ট্যান থিটা কট থিটা আর সেক থিটার ভ্যালু কত বেরোবে সেটা তোমাদের বের করতে হবে। তো যদি আজকের ক্লাসটায় কোথাও কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। দ্যাটস অল ফর দ্য ডে, থ্যাংক ইউ।